আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি পুদিনার গাছ। তো এই গাছটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম বেশ কয়েকদিন আগে। তো আমার কাছে এই গাছটির দাম ধরেছিল 40 টাকা। তো গাছটি আমাকে ঠকে নিয়েছি বা কি কেমন কি রেট হতে পারে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি টবটার কথা বলি, তো টব নয়, এটা একটি গামলা। তো এটির গভীরতা 4 থেকে 6 ইঞ্চি হবে এবং চওড়া 12 ইঞ্চি থেকেও বেশি। তো গাছটার মাটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর গাছটা লাগানো হয়ে গেছে। আর গাছ লাগালেই তো জল দিতে হবে, তাই আমি জল দিচ্ছি। তো প্রথমবার ভালোভাবে জল দিতে হবে যাতে মাটির নিচ থেকে বেরিয়ে যায় জলটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।